আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা যাচ্ছি শেরপুর উপজেলার পর্যটন কেন্দ্র পানিহাটায়। আশা করি সকলে পুরো ভিডিওটিতে আমাদের সাথে থাকবেন। তো চলেন পর্যটন কেন্দ্র সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য জানা যাক। শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার শহর থেকে প্রায় ১৯ কিলোমিটার এবং শেরপুর জেলার শহর থেকে প্রায় ২৫ কিলোমিটার দূরে সীমান্তবর্তী গারো পাহাড় এলাকার রামচন্দ্রপুরা ইউনিয়নে অবস্থিত এই স্থানটি। তবে ঢাকা থেকে শেরপুর জেলার শহরে না এসে নকলা উপজেলার শহর থেকেই নালিতাবাড়ী যাওয়ার সহজ ও কম দূরত্বের রাস্তা রয়েছে। এরপর নালিতাবাড়ী শহরের বড়কান্দা চৌরাস্তা মোড় হয়ে সোজা উত্তরে প্রথমে নাকুগাঁও স্থলবন্দরের কাছাকাছি গিয়ে পূর্ব দিকটায় মোড় নিয়ে কোগাই ব্রিজ পাড়ি দিতে হয়। এরপর সোজা পূর্ব দিকে প্রায় ২.৫ থেকে ৩ কিলোমিটার গেলে চায়না মোড়। এই মোড়ে এসে আবারও গতিপথ বদলে যেতে হয় উত্তরে। উত্তরের এই রাস্তা ধরে প্রায় ১ কিলোমিটার গেলেই পানিহাটা দাঁড়ানির মূল পয়েন্ট। ব্যক্তিগত উদ্যোগের রিক্সা, সিএনজি অটোরিক্সা বা ভাড়ায় চালিত মোটরসাইকেলেও যাওয়া যায় নালিতাবাড়ী শহর থেকে মাত্র ৩৫-৪৫ মিনিটের ব্যবধানে এবং অল্প খরচের মধ্যে। ব্যক্তিগত উদ্যোগের রিক্সা, সিএনজি অটোরিক্সা বা ভাড়ায় চালিত মোটরসাইকেলেও যাওয়া যায় নালিতাবাড়ী শহর থেকে মাত্র ৩৫-৪৫ মিনিটের ব্যবধানে এবং অল্প খরচের মধ্যে। এতে মোটরসাইকেল ভাড়া আসা যাওয়ায় প্রায় ১৫০ টাকা। প্রকৃতি প্রেমীদের প্রতিনিয়ত আকর্ষণ করে শেরপুরের সীমান্তবর্তী গারো পাহাড় এলাকার অপরূপা পানিহাটা দাঁড়ানি পাহাড়। মেঘ পাহাড়ের লুকোচুরি দৃশ্য দেখুন, প্রকৃতি প্রেমীর মনকে কাছে টানবে।